আমার ঘরের পায়ে থাকেন রাখহরি। ডান দিকের পড়শেই আমার আল্লাহ রাখা। কেউ বলতো একই বৃন্তে দুটি কুসুম, কেউ বলতো একই গাছের দুটি শাখা। রাখহরি মজুর ছিল কারখানাতে, আল্লাহ রাখা খিদিরপুরের জাহাজ ঘাটে। হপ্তা যা পায়ে মোটামুটি দিন চলে যায়, দুঃখে সুখে দুজনেরই সময় কাটে। মাঝখানে যে আমি, ওহ ভুলে গেছি। ধর্ম বা জাত কি যে আমার কেউ জানে না। রাখহরি আল্লাহ রাখা ভেবেই মরে, আমার নিরেট অবস্থাটা কেউ মানে না। আল্লাহ রাখা শুধোয়, চাচা খোদায় ডরাও। আমি বলি, খোদা তো নয়, খিদে ডরাই। তার চেয়ে বড় শত্রু তো আর নেই এদেশে, তার বিরুদ্ধে আমার জিহাদ, জানের লড়াই। রাখহরি বলে, দাদা বাক্যে রাখো, কষ্ট চাপাই সবই আগের জন্ম পাবে। ইহকালে হরিনামের জপ না নিলে পরকালে পড়তে হবে মনস্তাপে। হেসে বলি, তোমার হরি মাথায় থাকুন, পাপের বোঝা দাও চাপিয়ে আমার ঘাড়ে। তোমার মতো ভক্তজনের বইলে বোঝা, এতেও যদি আমার কিছু পুণ্যি বাড়ে। এভাবে দিন চলছিল বেশ। হঠাৎ সেদিন হিসে সাপের মতো গুজব ছড়ায়, পীর সাহেবের মাজারে এক মরা শুয়োর, মরা গরুর শিং পড়েছে বামুন পাড়ায়। ছড়িয়ে গেল দাঙ্গা দাবানলের মতো। আল্লাহ রাখা লাফিয়ে এলো সরকি হাতে, রাখহরির তেলে পাকা এক বাঁশের লাঠি ভাটার মতো ঘুরছে দু চোখ রাগের তাতে। দুহাত ধরে বোঝাই ওদের, হচ্ছেটা কি, যাচিয়ে দেখো এসব খবর সত্যি কিনা। আল্লাহ রাখা বলল, কাফের হাট যাবে, ম্লেচ্ছ। চেঁচাই রাখহরি, আর ছবি না। রক্তগঙ্গা বইল আমার চোখের আগে। জখম হয়ে জ্ঞান হারালাম পথের ধারে। ততক্ষণে ওরাও দুজন ভূতলশায়ী, পরস্পরের সরকি এবং লাঠির মারে। কার যে কত রক্তে সেদিন ভেজল জমি, হিসেব তো নেই। দুটোই যে লাল। আর যা জানি, রাখহরি কাতরে ছিল জলের তরে, আল্লাহ রাখা চাইছিল এক আজলা পানি। বহু বছর লাগলো আমার ঘা শুকোতে। দেহেরটা নয়, মনের ঘাটাই আসল দাগা। ঘরে যে যাই, ইচ্ছেটাও আর ছিল না। ফিরব কোথায়? ঘর তো আমার আগুন লাগা। তবু সেদিন চাইল কি মন, গেলাম ফিরে। আকাশটা নীল, অলস দুপুর, ওই সে পাড়া। উঠছে ফড়িং, কোথাও গ্লানির চিহ্ন তো নেই, ইতস্তত ভাঙা বাড়ির দেওয়াল ছাড়া। আমবাগানটা তেমনি আছে, শীতল ছায়া, গাছের নিচে কুড়িয়ে রাখা আমের ঝুড়ি। টলটলে জল, তালপুকুরের পাড়ে ডিঙিয়ে কাদের দুটো দস্যি ছেলে ওরাই ঘুরে। হঠাৎ যেন বাজির মতো চমকে দিয়ে এক নিমেষে উধাও হলো মনের ধোঁকা। সুতো টানছে আল্লাহ রাখার ছেলে করিম, লাটাই গোটোয় কানাই রাখহরির খোকা। আমার ঘরের বাঁয়ে থাকেন রাখহরি, ডান দিকের পড়শি আমার আল্লাহ রাখা। কেউ বলতো একই বৃন্তে দুটি কুসুম, কেউ বলতো একই গাছের দুটি শাখা।